আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এপিসোডে আমরা বিভিন্ন মিউটেশনের লাভবার্ড পাখি চেনার উপায় এবং তাদের দাম সম্পর্কে জানব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে, কারণ অনেক মিউটেশনের লাভবার্ড পাখি আছে এবং তাদের দেখতে একই রকম হলেও তাদের দাম অনেকটা কম বেশি হয়ে থাকে। তাই সঠিকভাবে মিউটেশন না জানলে আপনি দাম সম্পর্কে আইডিয়া করতে পারবেন না। তো চলুন জানা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে উৎসাহিত করে আপনাদের মাঝে নতুন নতুন ও তথ্যবহুল ভিডিও উপহার দিতে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। প্রিয় ভিউয়ার্স, আপনার পছন্দের পাখি লাভবার্ড। আপনি অনেক শখ করে দোকান বা খামার থেকে একজোড়া লাভবার্ড পাখি 8,000 থেকে 10,000 টাকায় ক্রয় করে বাসায় নিয়ে এসেছেন। পরে আপনি জানতে পারলেন যে পাখিটির জোড়ার দাম সর্বোচ্চ 3 থেকে 4,000 টাকা। তখন আপনি টাকার জন্য কষ্ট না পেলেও মিউটেশনের জন্য অনেকটা কষ্ট পাবেন। তাই আজকের ভিডিওটি লাভবার্ড প্রেমীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় 10টি লাভবার্ড পাখির চেনার উপায় ও দাম সম্পর্কে ধারণা দিব এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আপনি অনেক কিছু জানতে পারবেন এবং লাভবার্ড সম্পর্কে অনেক ধোঁয়াশা দূর হবে ও লাভবার্ডের মিউটেশন সঠিকভাবে জানতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের এই ভিডিওতে 1 নম্বর তালিকায় রয়েছে লুটিনো অপালাইন লাভবার্ড। লুটিনো অপালাইন লাভবার্ড, এদের সিমটমটা চেনার সিমটমটা হচ্ছে এদের গলাসহ সম্পূর্ণ মাথা হবে লাল এবং এদের বডির কালার হবে হলুদ বর্ণের এবং লেজের পেছনে লাল রংটা থাকবে। আরও একটি জিনিস লক্ষ্য রাখবেন, মাথার পরে যে লাল কালারটা এবং বডির যে হলুদ কালারটা থাকবে কখনোই মিশে যাবে না। প্রিয় ভিউয়ার্স, বক্সের চিহ্ন দ্বারা আপনাদেরকে বোঝানো হচ্ছে যে দেখুন মাথার লাল ও বডির হলুদ রংটা সম্পূর্ণ আলাদা শেড আছে। তাই এই সিমটমটির দ্বারা আপনি বুঝতে পারবেন যে এটি হচ্ছে লুটিনো অপালাইন লাভবার্ড। একজোড়া অ্যাডাল্ট লুটিনো অপালাইন লাভবার্ড পাখির দাম পড়বে 5 থেকে 6,000 টাকা এবং একজোড়া রানিং লুটিনো অপালাইন লাভবার্ড পাখির দাম পড়বে 6 থেকে 8,000 টাকার মতো। প্রিয় ভিউয়ার্স, আমাদের 2 নম্বর তালিকায় রয়েছে লুটিনো পেসফেস লাভবার্ড। লুটিনো পেসফেস লাভবার্ডের সিমটমটা হলো এদের মাথার গাঢ় লাল রংটা চোখের ঠিক পরেই উল্টো ইউ আকৃতি হয়ে শেষ হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে রিং চিহ্নিত দ্বারা মার্কিং করে দেখাচ্ছি। দেখুন মাথায় চোখের পরে যে লাল কালারটা থাকবে না এবং এদের বডি সম্পূর্ণ হলুদ বর্ণ হবে। বর্তমানে একজোড়া অ্যাডাল্ট লুটিনো পিসফেস লাভবার্ড পাখির দাম পড়বে 4 থেকে 5,000 টাকা আর একজোড়া রানিং লুটিনো পিসফেস লাভবার্ড পাখির দাম পড়বে 5 থেকে 6,000 টাকা। প্রিয় ভিউয়ার্স, আমাদের 3 নম্বর তালিকায় রয়েছে লুটিনো ফিশার লাভবার্ড। লুটিনো ফিশার লাভবার্ড আপনারা কিভাবে চিনবেন এখন তা দেখাবো। লুটিনো ফিশার লাভবার্ড পাখির মাথার লাল রঙের কালারটা যতটা নিচে যাবে আস্তে আস্তে বডির হলুদ কালারের সাথে মিশে যাবে। দেখুন বক্স চিহ্নিত দ্বারা আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি দেখাচ্ছি। মাথার গাঢ় কমলা কালারটা আস্তে আস্তে হালকা হয়ে এবং বডির হলুদ কালারের সাথে মিশে যাবে। এই সমস্ত সিমটম দ্বারা আপনি বুঝবেন যে এটা লুটিনো ফিশার লাভবার্ড। লুটিনো অপালাইন লাভবার্ড মাথা এবং বডির কালারটা যেমন মিশে যায় না, সেক্ষেত্রে লুটিনো ফিশার লাভবার্ডের মাথার কালার ও বডির কালারটা মিশে যায়। কখনো দুটো আলাদা শেপ থাকে না। এটা দেখেও আপনারা লুটিনো ফিশার লাভবার্ড চিনতে পারবেন। বর্তমানে একজোড়া অ্যাডাল্ট লুটিনো ফিশার লাভবার্ডের দাম পড়বে 3 থেকে 4,000 টাকা এবং একজোড়া রানিং লুটিনো ফিশার লাভবার্ডের দাম পড়বে 4 থেকে 5,000 টাকার মতো। প্রিয় ভিউয়ার্স, এবারে 4 নম্বর তালিকায় রয়েছে গ্রিন ফিশার লাভবার্ড। লুটিনো ফিশার লাভবার্ডের মাথার কালার যেমন বডির সাথে মিশে গেছে, তেমনি গ্রিন ফিশার লাভবার্ডের মাথার অরেঞ্জ কালারটাও
বডির সবুজ কালারের সাথে আস্তে আস্তে মিশে গেছে। দেখুন ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি বক্স কালারের দ্বারা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। মাথার অরেঞ্জ কালারটা বডির সবুজ কালারের সাথে দেখুন আস্তে আস্তে মিশে গেছে, সেজন্য এর নাম হচ্ছে গ্রিন ফিশার লাভবার্ড। বর্তমানে এক জোড়া অ্যাডাল্ট গ্রিন ফিশার লাভবার্ডের দাম পড়বে 3 থেকে 4,000 টাকা এবং এক জোড়া রানিং গ্রিন ফিশার লাভবার্ডের দাম পড়বে 4 থেকে 6,000 টাকার মতো। প্রিয় ভিউয়ার্স, আমাদের 5 নম্বর তালিকায় রয়েছে গ্রিন অপলাইন লাভবার্ড। গ্রিন অপলাইন লাভবার্ডের মাথার রং থাকবে লাল রঙের এবং বডি থাকবে সবুজ কালারের। মাথার গাঢ় লাল রং এবং বডির সবুজ রং কখনো মিশে যাবে না। লুটিনো অপলাইনের মতো মাথা ও বডির রং আলাদা আলাদা শেপ নিয়ে থাকবে। এক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এই পাখিটি গ্রিন অপলাইন লাভবার্ড। বর্তমানে এক জোড়া অ্যাডাল্ট গ্রিন অপলাইন লাভবার্ডের দাম পড়বে 6,000 থেকে 8,000 টাকা। আর আপনি যদি রানিং এক জোড়া গ্রিন অপলাইন লাভবার্ড কিনতে চান তাহলে এর দাম পড়বে 8,000 থেকে 9,000 টাকা। প্রিয় ভিউয়ার্স, এবার আমাদের 6 নম্বর তালিকায় যে পাখিটি রয়েছে তার নাম ইয়েলো কালার লাভবার্ড। এই পাখিটার চেনার উপায় হচ্ছে এর কলার হলুদ রঙের। পাখির নামের সাথে কালারের মিল আছে। এ পাখিটার মাথা হবে কালো এবং এর গলা হবে হলুদ। এর ঠোঁট হবে লাল ও ডানার কালার হবে সবুজ। এই সমস্ত সিমটম দেখে আপনি বুঝতে পারবেন এবং চিনতে পারবেন এটা ইয়েলো কালার লাভবার্ড। বর্তমানে একজোড়া ইয়েলো কালার অ্যাডাল্ট লাভবার্ড পাখির দাম পড়বে 5 থেকে 6,000 টাকা এবং রানিং একজোড়া ইয়েলো কালার লাভবার্ড পাখির দাম পড়বে 6 থেকে 8,000 টাকার মতো। প্রিয় ভিউয়ার্স, এবার আমাদের 7 নম্বর তালিকায় রয়েছে অ্যালবিনো রেড আই লাভবার্ড। অ্যালবিনো রেড আই লাভবার্ড দেখে আপনারা সবাই চিনতে পারবেন এবং এদের চোখ থাকবে লাল রঙের। আবার কোনো পাখির লাল চোখ থাকবে না, থাকবে কালো চোখে। লাল চোখ এবং সাদা রঙের জন্য এর নাম অ্যালবিনো রেড আই লাভবার্ড। একজোড়া অ্যাডাল্ট অ্যালবিনো রেড আই লাভবার্ডের দাম পড়বে 7 থেকে 9,000 টাকা আর একজোড়া রানিং রেড আই অ্যালবিনো লাভবার্ডের দাম পড়বে 9 থেকে 11,000 টাকার মতো। আবার একজোড়া কালো চোখের অ্যালবিনো লাভবার্ড পাখির দাম পড়বে 5 থেকে 6,000 টাকার মতো। প্রিয় ভিউয়ার্স, আমাদের 8 নম্বর তালিকায় রয়েছে ভায়োলেট লাভবার্ড। ভায়োলেট লাভবার্ড আপনারা সহজে চিনতে পারবেন। আমাদের এই ভিডিওতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা ভায়োলেট লাভবার্ড পাখি, অর্থাৎ হালকা নীল রঙের যে পাখিটা দেখতে পাচ্ছেন সেটা ভায়োলেট লাভবার্ড। ভায়োলেট লাভবার্ডের মাথার রং সাদা এবং বডির রং হালকা নীল। এই রং লাভবার্ড দেখে আপনারা সহজেই ভায়োলেট লাভবার্ড পাখি চিনতে পারবেন। অ্যাডাল্ট একজোড়া ভায়োলেট লাভবার্ড পাখির দাম 6 থেকে 8,000 টাকা এবং একজোড়া রানিং পাখির দাম পড়বে 9,000 থেকে 10,000 টাকার মতো। প্রিয় ভিউয়ার্স, এবারে 9 নম্বর তালিকায় রয়েছে ব্লু মার্কস লাভবার্ড। এই লাভবার্ডটির মাথা হবে কালো রঙের এবং বুকের রং হবে সাদা ও পাকার রং হবে ব্লু কালারের। বর্তমানে একজোড়া অ্যাডাল্ট ব্লু মার্কসের দাম পড়বে 5,000 থেকে 6,000 টাকা এবং একজোড়া রানিং ব্লু মার্কস লাভবার্ডের দাম পড়বে 7 থেকে 9,000 টাকার মতো। ভিউয়ার্স, এবারে 10 নম্বর তালিকায় রয়েছে অ্যাগাপনিস ফিশার অফলাইন লাভবার্ড। এই লাভবার্ডটি অত্যন্ত ব্যয়বহুল আর এই লাভবার্ডটির মাথার রংটা টকটকে লাল এবং পেটের কালার থাকবে হলুদ রঙের এবং ডানার কালার থাকবে অনেকটা হলুদ ও সবুজ মিশ্রিত এবং অপালাইন থাকবে। ভিডিওতে যে পাখিটি দেখতে পারছেন এটা হচ্ছে অ্যাগাপনিস ফিশার অপালাইন লাভবার্ড। একজোড়া অ্যাডাল্ট অ্যাগাপনিস ফিশার অপালাইন লাভবার্ডের দাম পড়বে 20,000 থেকে 25,000 টাকা পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি একজোড়া লাভবার্ড পাখি মাসে 1 থেকে 1.5 কেজি খাবার খেয়ে থাকেন আর এই খাবারের দাম পড়বে দেশীয়টা 80 থেকে 90 টাকা এবং এক্সপোর্ট খাবারের দাম পড়বে 120 টাকা থেকে 140 টাকা। এছাড়া আপনারা লাভবার্ড পাখিকে এবং যারা প্যাকেট খাবার ব্যবহার করবেন তাদের দাম পড়বে 200 থেকে 250 টাকার মতো। এছাড়া আপনারা লাভবার্ড পাখিকে ফলমূল ও বিভিন্ন প্রকারের শাকসবজি
পেট ফুড, সফট ফুড খাওয়াতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই লাভবার্ড পাখিটা টেম করার জন্য অত্যন্ত ভালো। এই পাখি সহজে মানুষের সাথে মিশে যায় আর সহজেই টেম করা যায়। এই পাখি পালনের একটা সুবিধা হচ্ছে এই পাখির রোগ বালায় অনেকটা কম, আর এই পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অন্য পাখির চেয়ে তুলনায় অনেকটা বেশি, আর এই পাখির অনেক দিন বেঁচে থাকে। এই লাভবার্ড পাখির গড় আয়ু 20 থেকে 25 বছর। এই জন্য এই লাভবার্ড পাখি অনেকের কাছে জনপ্রিয়। আপনি চাইলে এই লাভবার্ড পাখি পালন শুরু করতে পারেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। কথা হবে পরবর্তী আরেকটি এপিসোডে। এ পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।